বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে আমার খুব প্রিয় একটা মেমোরি শেয়ার করব। এটা ছিল আমার অ্যানিভার্সারি মরিশাসে ইন 2012, হ্যাঁ 2021 সালে মরিশাসে এই হোটেলটাতে আমরা ছিলাম। সরি, হোটেল বলে ভুল হবে, এটা ছিল একটা 5 স্টার রিসোর্ট। আমরা বাংলাদেশে ছিলাম তখন। বাংলাদেশ থেকে আমরা এমিরেটস হলিডেজের মাধ্যমে এই 5 স্টার রিসোর্টটাতে আমরা বুকিং দিয়ে গিয়েছিলাম। তো এই হোটেলটার নাম ছিল, আবারও বলছি, হোটেল বারবার হোটেল হোটেল চলে আসছে, সরি ভুল হচ্ছে, এটা রিসোর্ট ছিল। আর এই ভিউটা দেখা যাচ্ছে, এটা আমার রুম থেকে ভিউটা। আর এটা প্রথম দিন ছিল যখন আমরা যাওয়ার পরে, আর এটা হচ্ছে তারপর দিন আমরা যখন আইল্যান্ড ডিলাইট অ্যান্ড ইস্ট কোস্ট সেলিং ট্রাভেল করতে গিয়েছিলাম। এই যে ওয়াটারফলস দেখা যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে মরিশাসের কথা না বললেই না, যে মরিশাসটা আসলে ইস্ট কোস্টের মধ্যে পড়ছে। আর হচ্ছে মরিশাস একটা ভারত মহাসাগরের মধ্যে একটা আইল্যান্ড। তার সমুদ্র উপদ্রব প্রাচীরের জন্য এটা অনেক বেশি পরিচিত। পাহাড়ি অভ্যন্তরে ব্ল্যাক রিভার গর্জেস ন্যাশনাল পার্কও রয়েছে, যার মধ্যে রেইনফল, জলপ্রপাত, হাইকিং, অনেক কিছু মনে করেন যে আছে। এর মধ্যে সাফারি গার্ডেনও আছে, সাফারি ট্যুর করার মতো জিনিস আছে। ক্যাপিটাল পোর্ট লুইস চ্যাপেল ডি মার্স হর্স ট্র্যাক, এগুলোর মধ্যে 18 শতকের স্যার সাগুর রামগুলাম বোটানিক্যাল গার্ডেনের মতো অনেক অনেক সাইট আছে। এটা হচ্ছে একটা ইস্ট কোস্টে, ওখানে আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো আমার আর হাজব্যান্ডের এটা রোমান্টিক কিছু মোমেন্টস, আপনারা কিছু মনে করবেন না। তো এই জায়গাটা দেখতে এত বেশি সুন্দর, ছবিতে যখন আমরা দেখতাম না, হয়তো বা ইন্ডিয়ান মুভিতে বা ওয়েস্টার্ন মুভিতে, হলিউড মুভিতে, ঠিক মরিশাসটা আমার কাছে এরকমই মনে করেন একটা ছবির মতো লেগেছিল। এত সুন্দর ভিউ থেকে শুরু করে সব কিছু। এই তো এটা জলপ্রপাতের কথা বলছিলাম না, এটা ইস্ট কোস্টের মধ্যে এই জলপ্রপাতটা দেখানোর জন্য নিয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড স্কুবা ড্রাইভ ট্রাই করছিল, আমি তো যাবই না কোনোভাবে। স্কুবা ড্রাইভ করা শেষ করে ওরা আমাদেরকে বারবিকিউ লাঞ্চ দিয়েছিল। তারপরে বারবিকিউ লাঞ্চ করার পরে আমাদের ড্রেস চেঞ্জ করে ফেলে নতুন করে আবার ড্রেস পরে আমরা মনে করেন যে অন্য আরেকটা স্পিড বোট দিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছিল। আমি আসলে ওই জায়গাটার নাম আমার এখন মেমোরিসে নেই, তো জায়গাটা তো নাম মনে নেই, বাট ট্রাভেল গাইড হিসেবে যেই মেয়েটা ছিল সেই মেয়েটা অনেক চমৎকার ছিল, সে খুব ভালো মতো এক্সপ্লেন করতে পারছিল, মানে খুবই সুন্দর। দেখেন ভিউগুলি কি সুন্দর। আর এই যে আমাকে শেখাচ্ছিল একটা ইয়াঙ্গার ব্রাদার হাউ টু ড্রাইভ, আর এই তো এই মেয়েটাই ছিল হচ্ছে ট্রাভেল গাইড। তো আমাদেরকে একটা আইল্যান্ডের মধ্যে নামিয়ে দিয়েছিল, এই দেখেন কোরাল আইল্যান্ড টাইপের একটা কিছু। তারপরে আমরা বোটে উঠে আবার ছবি তুললাম, অনেক ফান করলাম। আসলে এটা আমার লাইফের খুব একটা চমৎকার ডেস্টিনেশন ছিল। মরিশাসে আসলে আমাদের 3 জনের যাওয়ার কথা ছিল, তখন আসলে আমি একটাই বাচ্চা ছিল আমার, সাফওয়ান ছিল, বাট শেষ মুহূর্তে কেন যেন সাফওয়ান যায় নাই, ওকে রেখেই আমাদের হচ্ছে মরিশাসে চলে যেতে হয়েছিল। 30 জুলাই আমার অ্যানিভার্সারি থাকা সত্ত্বেও আমি 30 জুলাইতে যেতে পারি নাই, বিকজ আমার ডেঙ্গু হয়েছিল। আমি হসপিটালাইজ ছিলাম স্কয়ার হসপিটালে, আমার অবস্থাটা খুব বেশি সিরিয়াস হয়ে গিয়েছিল, তাই আমাকে হসপিটালে হয়তো বা 7 ডেজের উপরে আরও বেশি, আমার আসলে ঠিক টাইমটা মনে নেই, ওইরকমভাবে থাকতে হয়েছিল স্কয়ার হসপিটালে। তো আমার প্লাটিলেটটা অনেক বেশি ডাউন হয়ে গিয়েছিল, সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপর রিকভারি হওয়ার পরে যেহেতু টিকিট কাটা ছিল, এভরিথিং ছিল, তো ডেটটা চেঞ্জ করে আমরা মরিশাসের উদ্দেশ্যে সাফওয়ানকে ছেড়েই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো মরিশাস যখন যাওয়ার পরে তখন আম্মা ফোন করে বলল যে তোমার ছেলে তো ঘুম থেকে উঠে অনেক বেশি কান্নাকাটি শুরু করছে। হ্যাঁ, কি বলবো, তখন তো ও অনেক বেশি ছোট ছিল, তো আমার আব্বা আমার কাছে থাকতো। এই তো এটা দেখা যাচ্ছে যে আমরা অনেক জায়গায় এক্সপ্লোর করছি, এটা হিন্দু টেম্পল ছিল, আর সেদিন একটু রেইনি ওয়েদারে ছিল। দেখেন এই জায়গাটা যখন গিয়েছিলাম ওরা আমাদেরকে বলছিল এটা শিবলিঙ্গ, আবার শিবাজি, তারপরে যে বাবাজি, রামজি, অনেক কিছু। তারপরের দিন আমাদেরকে ওই দিনই সুগার ক্যান ফ্যাক্টরি ভিজিটে নিয়ে গিয়েছিল।
তো বলছিল যে কিভাবে সুগার ক্যান থেকে সুগার হচ্ছে ওরা প্রডিউস করে, এগুলো অনেকভাবে মনে করেন ডিসক্রাইব ওরা করছিল। দেখেন ভিউটা কি সুন্দর। আসলে মরিশাস একটা স্বপ্নের দেশ বললেও মনে করেন যে ভুল ভুল বলা হবে, এত সুন্দর। তখন আসলে আমরা অনেক ইয়াং ছিলাম, আর আমাদের কাজে ছিল হচ্ছে বছরে 4বার 5বার হয়তো বা ভিজিট করা, আরও বেশি, কারণ আমাদের অ্যানিভার্সারির সময় আমরা সবসময় বাইরে যেতাম। তারপর নিউ ইয়ারের সময়, তারপরে কি বলে এটার নাম, অক্টোবরে জিটেক্স ফেয়ারে দুবাইতে তো মাস্ট বি আসবো। আর তারপরে হচ্ছে এর মাঝখানে কি বলে এটার নাম, সাফওয়ানের জন্মদিন বা আমাদের কোনো না কোনো টাইমে আমাদের ঘুরতে যেতেই হতো। আমরা তখন খুব বেশি ট্রাভেল করতাম। এখনও যে ট্রাভেল করি না তা না, এখনও ট্রাভেল করি, বাট এখন আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম এই যে মরিশাসের এই মেমোরিটা। কারণ এটা হচ্ছে আরেকটা দিনে ক্যাটামারান ট্রিপ ছিল। আমার এত বেশি পছন্দের জায়গা, সেই কারণে ভেবেছি যে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে 7 কালার্স অফ ওয়ান্ডার। এর মধ্যে না এই স্যান্ডগুলো দেখা যাচ্ছে, এগুলো না খানিকক্ষণ সময় পর পর কালার চেঞ্জ হয়ে যায়। এত অপূর্ব দেখতে, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর যা বলার বাহিরে, যা দেখলেই মনে করেন যে মানে মনটা ভরে যায়। আসলে আল্লাহ যে রাব্বুল আলামিন, উনি যে পারে না এমন কোনো কিছুই নেই। এই তো ওয়াটারফল ভিজিটে চলে গিয়েছিলাম, তারপরে ওয়াটারফল দেখছি, আশেপাশে আরও কি কি জিনিস এক্সপ্লোর করলাম, সেগুলো মনে করেন যে মেয়েটা নিয়ে গেল। তো এটা একটা ডে ট্রিপ ছিল। আর এই যে সাফারি পার্কে গিয়েছিলাম। তো সাফারি পার্কে দেখেন আমার চেহারা কেমন দেখা যাচ্ছে, আমার ট্যুর সেলফ, ওর নাম সফি, এই যে টাইটেল দেখা যাচ্ছে। তারপরে আশেপাশে ভিজিট করলাম, শপিং মলে নামাই দিয়েছিল, তো ওখানে আমরা মনে করেন শপিং করলাম। এই যে এটা ক্রাফট একটা ফ্যাক্টরিতে নিয়ে গিয়েছিল, কিভাবে ওরা কি করে না করে এভরিথিং হচ্ছে ওরা আমাদেরকে এক্সপ্লেন করছিল। এত বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে তখন মনে করো ঘুরতেও বেশি ভালো লাগতো। আর এইটা হচ্ছে হোটেলের একটা ভিউ আমাদের রিসোর্টের, সরি আবার বলে ফেললাম, রিসোর্টে দেখেন আমি তখন অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম, কারণ প্লাটিলেট রেটটা কমে যাওয়ার জন্য আমাকে অনেক বেশি খাওয়া দাওয়া করতে হয়েছিল। এনিওয়ে, আর তখন অনেক বয়সও কম ছিল। আর আমার হোটেলের মধ্যে এই তো হোটেলে আগে পিছিয়ে এই সিনারিগুলি আমাকে অনেক অনেক বেশি মনে করেন যে মনে করিয়ে দেয় মরিশাস ট্রিপটা আমার জন্য অনেক বেশি আনন্দদায়ক ছিল এবং আমার জন্য অনেক বেশি মেমোরেবল। তাই আমি ভেবেছি যে আপনাদের সাথে শেয়ার করি। তো নেক্সট টাইম আমি আস্তে আস্তে আপনাদের সাথে আমার যে কোন কোন দেশে আমি গিয়েছি, কীরকমভাবে এক্সপিরিয়েন্স ছিল, কীরকমভাবে আমরা ঘোরাফেরা করতাম, এগুলো সব কিছু শেয়ার করবো। আর এটা লাস্টে আমাদের হোটেলের একটা খাবার ছিল, খাবার দাবার খেয়ে তারপরে আমরা ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তাই হালকা পাতলা, কারণ দুপুরের ফ্লাইট ছিল, তা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। এই তো বাংলাদেশে আসার পর আমার অ্যানিভার্সারি, দেখেন আমার চেহারা, আমার ডেঙ্গুরত অবস্থায়, আমার সাফওয়ান কি অবস্থা, কি গুলামোলা ছিল। এই তো আমার ফ্যামিলি, আমাদের বাচ্চা কাচ্চা, আর খুব ভালো দিন। আর আমার এই বড় বোন তখন ছিল। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি এবং আমার দিনগুলো যেন আলহামদুলিল্লাহ ভালো কাটে, এবং আমি যেন আপনাদের সাথে আমার সব কিছু ব্লগ শেয়ার করতে পারি। আশা করি আপনারা হয়তো বা আমার ব্লগ আনন্দ করবেন বা হচ্ছে মজা পাবেন। তো আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আর আমার লন্ডনের অ্যানিভার্সারির যেই রিসেন্ট ইয়ারের সেলিব্রেশনটা, সেটা আমি আপনাদের সাথে আরও কিছুদিন পর শেয়ার করব। এটা একটা আপনাদের জন্য সারপ্রাইজ রয়ে গেল। ইনশাআল্লাহ ওর ভিডিওটা শেয়ার করা পর্যন্ত আনটিল আপনারা আমার সাথেই থাকবেন, দোয়া করবেন, আপনারা আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।